আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি মোহাম্মদ আমজাদ হোসেন, গাজীপুর চৌরাস্তা আমজাদ মেশিনাইজ থেকে বলছি। আজকে আমি আপনাদের কিছু প্রোডাক্ট দেখাবো, সেটি হচ্ছে কোর ড্রিল মেশিন। তো আগে যারা আপনারা এই যে পাইপলাইনের কাজ করতেন বা স্যানিটারি কাজ করতেন, তাদের কিন্তু আপনার বিল্ডিংয়ের ছাদ বা আপনার ওয়াল এগুলো কিন্তু আপনার হোল করার প্রয়োজন হতো। তো সেক্ষেত্রে আগে আপনারা আতুর বা সিনি এগুলো ব্যবহার করে আপনারা এই হোলগুলো করতেন। পরবর্তীতে আপনারা ডেমোলিশন ব্রেকার, যেটা আমরা হ্যামার বলি বা ব্রেকার মেশিন বলি, এগুলো দ্বারা আপনার হোলগুলো করতেন। তো তখন দেখা যায় আবার রডগুলো থেকে যেত, আবার ওই রডগুলো আপনি গ্যানিং মেশিন দিয়ে কাটতে হতো। তো আজকে আমি আপনাদের যে কোর ড্রিল মেশিনগুলো দেখাবো, তো এগুলোর দ্বারা আপনারা অনেক সুন্দরভাবে স্মুথভাবে হোল করতে পারবেন। এটি দিয়ে কিন্তু আপনার সরাসরি আপনার হোল হয়ে যাবে, রডমড সহ কেটে একবারে সুন্দরভাবে হোল করতে পারবেন। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ হলে ফলো করে রাখবেন। তো চলুন দেরি না করে আমরা এখন সেই প্রোডাক্টগুলো দেখে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু দুইটি কোর ড্রিল মেশিন রয়েছে। তো দুইটি কোর ড্রিল মেশিন দেখতেছেন, একটি বড় একটি ছোট। তো এগুলো কিন্তু আপনার ডিসিকে ব্র্যান্ডের আপনার কোর ড্রিল মেশিন। তো বাংলাদেশে কিন্তু অনেক জনপ্রিয় একটি ব্র্যান্ড বা অনেকেরই পরিচিত ব্র্যান্ড ডিসিকে ব্র্যান্ড। তো আজকে আমি আপনাদের সেই ডিসিকে ব্র্যান্ডের কোর ড্রিল মেশিন দেখাচ্ছি। তো প্রথমত আমি আপনাদের যে ছোট সাইজটি, যেটা দিয়ে আপনারা হাতে কাজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় অনেক সাইডে আপনার এই বড় মেশিন দিয়ে কাজ করা পসিবল না, দেখা যায় জায়গার স্পেস কম, জায়গা কম, সেখানে আপনার এই ড্রিল মেশিন দিয়ে করা সম্ভব না বড়গুলো। বা ওয়ালে যখন সিডি করবেন তখন আপনার বড় মেশিন দিয়ে করা যায় না, তখন আপনার যে হ্যান্ড যে কোর ড্রিলটি এটি দিয়ে করতে পারবেন। তো আমি এটা আপনাদের একটু দেখাই। দেখেন, এটা কিন্তু ব্র্যান্ডের নাম হচ্ছে ডিসিকে। এই যে এখানে দেখেন ভালো করে যে দেওয়া আছে ব্র্যান্ডের নাম ডিসিকে। তো এটি মূলত মডেল নাম্বার হচ্ছে KZZ02160। তো এটি কিন্তু আপনার দেখেন 1800 ওয়াটের একটি কোর ড্রিল মেশিন। তো অনেক চমৎকার একটি কোর ড্রিল। দেখেন এই সাইডে কিন্তু আপনার খোদাই করে লেখা আছে, আর এখানে কিন্তু আপনার হাতে সুইচ। আর এখানে আরেকটা বিষয় যে দেখাই, যে এই সাইডে কিন্তু আপনারা এই স্ট্যান্ডটা আপনাদের ছোট বড় করে পিছন থেকে আপনারা হয়তো আরেকজন প্রেসার দিয়ে কাজ করতে পারবেন। এটা আপনার ছোট বড় করা যায়, অনেক সুন্দর একটি সিস্টেম। এটা চাপ দিয়ে আপনি এটা ছোট বড় করে নিতে পারবেন। আর এখানে আপনার সব সময় কিন্তু আপনার পানির লাইন ব্যবহার করতে হবে। এখানে আপনার পানি থাকবে, এখানে একটা চাবি দেওয়া আছে, এটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এই চাবির দ্বারা আপনি এখানে পানির সংযোগ দিয়ে এখানে আপনি এটা কাজ করতে পারবেন। তো অনেক সুন্দর একটি কম প্রাইসের ভিতরে অনেক সুন্দর একটি আপনার কোর ড্রিল পাচ্ছেন। দেখেন ডিসিকে ব্র্যান্ড, অনেক সুন্দর এই কোর ড্রিলটি। তো যারা ভালো মানের কোর ড্রিল নিতে চান তারা এই ডিসিকে ব্র্যান্ড নিতে পারেন। তো এই ডিসিকে ব্র্যান্ডের কোর ড্রিলের প্রাইস মাত্র ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি কিন্তু আমরা 8300 টাকা। তো কোম্পানির প্রাইস কিন্তু অনেক বেশি, আমরা কিন্তু এটা ডিসকাউন্ট প্রাইস দিয়েছি। তো এখানে আপনারা দামাদামি করতে পারবেন না। আমি একটু আপনাদের একটু চালু দিয়ে দেখাই। দেখেন অনেক সুন্দর, সব ধরনের হোল করতে পারবেন। এটা কিন্তু আপনারা এই যে দেখেন এখানে যে ব্লেডটা দেওয়া আছে, এটা কিন্তু 4 ইঞ্চি ব্লেড। আপনার এই ব্লেড দ্বারা কিন্তু আপনারা ওয়াল বলেন বা ছাদ বলেন, ফ্লোর বলেন, সবকিছু আপনারা হোল করতে পারবেন একবারে নিখুঁত ভাবে। এটা দিয়ে কিন্তু আপনার একবার রড সহ কেটে নেমে যাবে। আগে কিন্তু আপনার এই কাজগুলো আপনার হাতুড় শ্রেণী দিয়ে করতেন বা ব্রেকার মেশিন দিয়ে করতেন। এখন সেই মেশিনগুলো আপনাদের প্রয়োজন নাই, আপনার এই ব্রেকার ছাড়াই শুধু এই কোর ড্রিল মেশিন দিয়ে নিখুঁতভাবে সুন্দরভাবে করতে পারবেন। এটা কিন্তু আপনার একবার 1/2 ইঞ্চি থেকে শুরু করে আপনারা 5 ইঞ্চি পর্যন্ত এই বিট দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। চাইলে অনেকে বড় বিটও ব্যবহার করে, কিন্তু আসলে এটা আপনার তখন সমস্যা হয় মেশিনে। তো যারা আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চান, আপনারা চাইলে আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো এটার সাথে কিন্তু আপনারা পানির যে লাইনটা ব্যবহার করার জন্য আপনারা কিন্তু এই যে এখানে পাইপ পাবেন। আর আপনার এই বিটগুলো কোর বিটগুলো টাইট করার জন্য একটি ডালি, এই দেখেন পানির লাইনে ব্যবহার করার জন্য একটি চাবি, আর একটা আপনার প্যাচ কপলার, এক সেট 1 নাম্বার কার্বন, এগুলোর সাথে পেয়ে যাবেন এটির সাথে। আর এই যে দেখেন এখানে যে 4 ইঞ্চি মালা ব্র্যান্ডের একটি কোর বিট, এই যে এখানে আমি আপনাদেরকে দেখাই 4 ইঞ্চি, এটা ব্র্যান্ডের নাম হয়েছে মালা। তো এই মালা ব্র্যান্ডের কোর বিটটি 4 ইঞ্চি গোল্ডেন কালার, এই বিটটি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। শুধু মেশিনও নিতে পারবেন বা শুধু ব্লেড চাইলে এই কোর ব্লেড গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই কোর যে ডিস্কগুলো, এই ব্লেডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, যার যে সাইজ প্রয়োজন সাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু এই 4 ইঞ্চি মালা ব্র্যান্ডের আপনার যেই বিট, এটি মাত্র প্রাইস 3300 টাকা। 3300 টাকায় মালা ব্র্যান্ডের 4 ইঞ্চি কোর বিট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন আমি আপনাদের দেখাবো
যে বড় যে সাইজটি আপনার 1/2 ইঞ্চি থেকে 8 ইঞ্চি পর্যন্ত এটা আপনি বিট ব্যবহার করতে পারবেন। তো এটা যারা আপনার বড় কাজ করেন 4 ইঞ্চি 5 ইঞ্চি 6 ইঞ্চি 8 ইঞ্চি পর্যন্ত আপনি হোল্ড করতে পারবেন। এটা কিন্তু অনেক শক্তিশালী একটি কোর ড্রিল মেশিন। এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু আমি আগে বলছি এটা আপনার রড থাকলেও আপনারা যত মোটা রডই হোক আপনার রড সহ কেটে নেমে যাবে, অনেক সুন্দরভাবে স্মুথভাবে সিদ্ধ করতে পারবেন, অনেক হেভি। এখানে আপনি পানির লাইন ব্যবহার করবেন। আর এটার আপনার এই যে মডেল নাম্বারটা আমি একটু দেখাই, এটাও কিন্তু আপনার ব্র্যান্ড DCK। এই যে এখানে দেখেন দেওয়া আছে ব্র্যান্ডের নাম DCK, এটার মডেল নাম্বার হচ্ছে KZZ02200S, এটা মডেল নাম্বার। এটা কিন্তু আপনার এই যে এখানে দেখেন ওয়াট দেওয়া আছে 3500 ওয়াট। তো এই 3500 ওয়াটের এই হেভি কোর ড্রিল মেশিনটি পাচ্ছেন মাত্র আপনার 25,500 টাকায়। এটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইস। তো এখানে কিন্তু আপনার যে যারা ভালো মানের কোর মেশিন কোর কাটিং গুলো নিতে চান তারা আপনার এই যে DCK ব্র্যান্ড নিতে পারেন। তো এখানে দেখেন অন অফ সুইচ আছে। তো এই সুইচের সাথে কিন্তু আরেকটা সেফটি সুইচ, অনেক সময় কিন্তু আপনারা কাজ করতে গেলে বিটটা অনেক সময় আটকে যায় বা আপনার জাম হয়ে যায়, তখন কিন্তু আপনার অটো সেফটির জন্য আপনার এই যে এখানে একটা সেফটি সুইচ আছে যেটা অটোমেটিক উঠে যাবে। আপনি যখন সংযোগ দিবেন, সংযোগ দেওয়ার পরে আপনার আগে এখানে অন করতে হবে, তারপরে আপনারা এই সুইচ দ্বারা আপনারা অন অফ করতে পারবেন, ঠিক আছে। তারপর অনেক সময় যদি আপনার বিদ্যুতের প্রবলেম থাকে তখন আপনার এই সুইচটি আপনার অটোমেটিক উঠে যাবে। তো যারা আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চান কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো যারা কম প্রাইসের ভিতরে ভালো মানের কোর কাটিং চান তারা এই DCK ব্র্যান্ডগুলো নিতে পারেন। আর DCK ব্র্যান্ড কিন্তু আপনার ওয়ারেন্টি দিয়ে থাকে, কোম্পানির ওয়ারেন্টি দিয়ে থাকে 1 বছর। আর আপনারা অনেকেই জানেন যে আমাদের কিন্তু নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে। তো আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার থাকার কারণে কিন্তু আমরা যতদিন প্রোডাক্ট থাকবে ততদিন আমরা ফ্রি সার্ভিস করে দিব। তো যারা এই DCK ব্র্যান্ডের কোর কাটিং মেশিনটি নেবেন 8 ইঞ্চি, এটা 1/2 ইঞ্চি থেকে 8 ইঞ্চি পর্যন্ত করতে পারবেন, এটা 8 ইঞ্চি ক্যাপাসিটি। তো তারা এই কোর মেশিনটি পাবেন মাত্র 25,500 টাকায়। তো যারা আমাদের কাছ থেকে এই কোর কাটিং মেশিনগুলো সংগ্রহ করবেন, স্ক্রিনে যে নাম্বার রয়েছে স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন না। অন্য কোনো নাম্বার যোগাযোগ করে প্রতারিত হলে সেক্ষেত্রে কিন্তু আমজাদ মেশিনারিজ দায়ী থাকবে না। আর কেউ কিন্তু কমেন্ট বক্সে প্রোডাক্ট অর্ডার করবেন না। আর আমাদের প্রোডাক্ট অর্ডার করার নিয়ম হচ্ছে আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আমাদেরকে মেসেজ করে দিবেন বা আমাদেরকে বলে দিবেন, আমরা অর্ডার নিয়ে নিব। আর অর্ডার কনফার্ম করার জন্য কিন্তু আপনাদের অবশ্যই 300 টাকা অগ্রিম বিকাশ করতে হবে। আর কুরিয়ারের যে ভাড়ার চার্জটা এটা আপনাদের বহন করতে হবে। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস অনেকেই জানেন বা অনেকে আসেন, এসে আমাদের কাছ থেকে অনেকে প্রোডাক্ট নিয়েছেন বা নেবেন। তো অবশ্যই আমাদের গাজীপুর চৌরাস্তা এসে জয়দেবপুর রোডে 200-300 গজ আগালে আমাদের শপ অ্যাড্রেস পেয়ে যাবেন। আমাদের শপ অ্যাড্রেস গাজীপুর চৌরাস্তা জয়দেবপুর রোড, বা আমাদের গুগলেও দেওয়া আছে, চাইলে আপনি ওখানে গুগলের সাহায্যেও আমাদের শপে আসতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই সমস্ত মেশিনারি যত স্পেয়ার পার্টস রয়েছে আমরা পাইকারি খুচরা দুইটাই সেল করে থাকি। আপনারা চাইলে শুধু স্পেয়ার পার্টস আমাদের কাছে নিতে পারবেন। তো এই যে আজকে কিছু আবার কোর বিটগুলো দেখাই, দেখেন যাদের ভালো মানের কোর বিট প্রয়োজন তারা কিন্তু আপনারা এই যে কোর বিটগুলো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কোর বিট আছে। এটা কিন্তু আপনার 5 ইঞ্চি কোর বিট, আমি একটু আপনাদের খুলে দেখাই। যারা ভালো মানের কোর বিট চান তারা আপনারা যে বিটগুলো নিতে পারেন। এটা কিন্তু আপনারা দেখেন SWর আপনার কোর বিট। তো এই কোর বিটটি আপনারা 5 ইঞ্চি এই কোর বিটটি পাচ্ছেন মাত্র 3800 টাকায়। 3800 টাকায় এই 5 ইঞ্চি কোর বিটটি আমাদের কাছ থেকে নিতে পারবে। আর এখানে যারা আবার একটু কম প্রাইসের ভিতরে চান তারা আপনারা যে হুন্দাই ব্র্যান্ডের এই কোর বিটটি নিতে পারেন। এই হুন্দাই ব্র্যান্ডের এই কোর বিটটি পাচ্ছেন মাত্র 3600 টাকায়। এটিও কিন্তু আপনার 5 ইঞ্চি একটি কোর বিট। আর যদি আপনার কারো ছোট বড় প্রয়োজন হয় তো সেই ক্ষেত্রে আপনারা ছোট বড় নিতে পারেন, কিন্তু সবচেয়ে রানিং যেই সাইজটা সেটা দেখা যায় 4 ইঞ্চি 5 ইঞ্চি, এটাই সবচেয়ে বেশি প্রয়োজন হয়। আর যাদের বড় প্রয়োজন হয় তারা বড় নিতে পারবেন, ছোট নিতে পারবেন, আমাদের কাছে সব সাইজে অ্যাভেলেবেল পাবেন। তো আপনারা চাইলে শুধু এই কোর বিটগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিন চাইলে মেশিনও, শুধু স্পেয়ার পার্টস চাইলে স্পেয়ার পার্টসও। আর আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট আপনারা নেবেন, নিলে যতদিন মেশিন থাকবে ততদিন আপনার সার্ভিস ওয়ারেন্টিগুলো পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।